আসসালামু আলাইকুম। স্বাস্থ্য দিগন্তে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কাশি কিছুতেই কমছে না, কিন্তু চিন্তা করার দরকার নেই। আজ জানুন ৩টি কার্যকর ঘরোয়া উপায়। প্রথম উপায়, ১ চামচ মধু গরম পানিতে মিশিয়ে দিনে ২ বার পান করুন। মধু গলার অস্বস্তি কমায়। দ্বিতীয় উপায়, আদা ও লেবুর চা পান করুন। আদা গলার প্রদাহ কমায় আর লেবুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তৃতীয় উপায়, তুলসী পাতার রস বা চা পান করুন। এটি কাশি উপশম করে এবং শরীরকে আরাম দেয়। বন্ধুরা, কাশিকে ছোট করে দেখবেন না। যে কোনো রোগের শুরুতে সঠিক তথ্য ও সতর্কতা আমাদের সবার দায়িত্ব। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক দিন, শেয়ার করুন আর স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা চাই আপনি সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।